মহারাজ আমি সমস্ত রাজাকে সহিত যুদ্ধ করে আমি বিজয় হয়েছি বলে আজ আমি দেশ দেশান্তরে আজ আমি রাজনীতি রাজা বলে পরিচিত। আজ আমি আনন্দে আত্মহারা। মহারাজ আপনার যুক্তিকে আমি মেনে নিতে পারছি না।
ভাগ্য শোনাতে না, আমি আমি ওই নীতির ভাগ্য শুনতে রাজি নয়। সত্যি কথা মানে একদম সত্যি কথা। সত্যি কথা বলেন, বলো বলো তুমি কি বলতে চাও? ওই পাগলে যে বলে গেল কিনা তা কখনো মিথ্যা হতে পারে না মহারাজ। চুপ কর, রতন। আমি তোমার কোন পণ্ডিতই শুনতে চাই না। রাজা রঞ্জিত সিংহ মুঠে কাপুরুষ নয়, আমি দুর্বল শিশুই নয়, কালে মন্ত্রী নয়। আপনি সেনাপতিকে দরবারে পাঠিয়ে দে। আরে তাই করছি মহারাজ। দাঁড়াতাম, মহারাজ তবে যুদ্ধের জন্য তৈরি হও। তা তো হবেই মহারাজ। আপনার আদেশকে আমি অমান্য করতে পারি, তবে আমি বলতে চাইছিলাম মহারাজ। বলো বলো দাঁড়াতাম, তুমি কি বলতে চাও? বলছিলাম কি মহারাজ, ওই যুদ্ধে তো যাবেনি, ওই তার পূর্বে একটু সুরাত ওই বাইজিদের নাচ ছিল মহারাজ। তার কারণ আমি তো ব্রাহ্মণ জাতি কিনা, এই ভগবানের ইচ্ছা যদি আমি যুদ্ধে গিয়ে ওই ভগবানের তাপ তথা নামটা হারিয়ে ফেলি, তাহলে তার গান বাজনা শোনা হবে না, তাহলে একটু আনন্দ ভর্তি করা হবে না মহারাজ। তাই বলছিলাম কি মহারাজ, একটু বাজিদেরকে ডেকে এনে নাচ গানের মন্ত্র হচ্ছে। তোমার যুক্তিটা মতে মন্দ নয় দাঁড়াতাম। আমি সেই জন্য তো তোমাকে আমার কাছে কাছে রাখি। থাকো থাকো তোমার ভাইজিদেরকে, তোমার ভাইজিদের গান শোনাবে না। আমি যাবো ওই যুদ্ধ ক্ষেত্রে। ওই কোথায় পড়ি সুন্দরে গান, আমি যাচ্ছি যুদ্ধে। আমি অজয় রাজাকে যুদ্ধ পরাজিত করতে ঠেকিয়া তাই আমি যুদ্ধে যাবার পূর্বে তোমাদের একটু নাচ গান দেখে যেতে চাই। সুন্দরে গান, ঠিক আছে। বাবা বাবা বাবা, এ নাটি গো, এই ছোট বাচ্চা নাটি গো, নাটি গো চোদ্দানের গো। আছেন ওর সাথে নাচেন। হ্যাঁ বাবা, হ্যাঁ ঠিক আছে। বাজে সেজেছি বাইজির সাজে, নাচে গানে ভরা গ্রন্থ আজ আমার এসেছে না গো, আজ আমার এসেছে না গো। পায়েতে নুপুর বাজে